তো গাইস, এটা হচ্ছে একটি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা হচ্ছে আপনার মোবাইল ফোন কিংবা স্মার্টফোনের জন্য, যেটা দিয়ে আপনার স্মার্টফোনের মাধ্যমে ওয়্যারলেসভাবে সাউন্ড রেকর্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মধ্যে প্রায় ম্যাক্সিমাম মানুষ আমরা স্মার্টফোন দিয়ে ভিডিও করি। তো এই ক্ষেত্রে আমরা যে মাইক্রোফোনটি ব্যবহার করি সেটা হচ্ছে বয়া BY-M1। এবং যখন আমরা ইনডোরে ভিডিও শ্যুট করি, এটা আমাদেরকে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি দেয়। আমরা খুব ভালো একটা ভিডিও এই মাইক্রোফোনটি দিয়ে করতে পারি সাউন্ডের ক্ষেত্রে। কিন্তু যখন আমরা ঘরের বাহিরে কোনো ভিডিও করি, লাইক সোশ্যাল এক্সপেরিমেন্ট যখন আমরা করি, কোনো ব্লগ যখন আমরা করি, ফুড রিভিউ দেই, তখন কিন্তু এই বয়ার যে লম্বা তারটি রয়েছে, এই তারের জন্য আমাদের কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, রাইট? তো এই সমস্যার সমাধানে আমি আগেই দেখিয়েছিলাম একটি ওয়্যারলেস মাইক্রোফোন আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। এবং এই মাইক্রোফোনটি কীভাবে কাজ করে, কীভাবে কানেক্ট করতে হবে, সব কিছু আমি বলবো। এবং সবশেষে বলবো কীভাবে আপনি এই মাইক্রোফোনটি সম্পূর্ণ ফ্রি পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সো এই মাইক্রোফোনটিতে আসবে হচ্ছে দুইটা জিনিস। প্রথমে আসবে হচ্ছে এটা হচ্ছে একটা রিসিভার, এবং সেকেন্ডে আসবে হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে আপনার মূল মাইক্রোফোনটি, যেটা আপনার হচ্ছে শার্টের সাথে ক্লিপ করতে পারবেন। ওকে, সো মাইক্রোফোনটি অন করার জন্য এখানে একটা সুইচ রয়েছে, সেটা আপনারা টিপ দিয়ে এভাবে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখবেন এখানে লাল, সবুজ এবং লাল একটা বাতি জ্বলছে, রাইট? এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে রিসিভারটা রয়েছে, এই রিসিভারটাকে আপনি এখানে এইভাবে টাইপ সির মাধ্যমে কানেক্ট করে নেবেন। দেখুন, এখনও কিন্তু আমার এই যে বাতিটি এখনও কিন্তু এটা সবুজ হয়ে যায়নি, এটা এখনও এই বাতিটি কিন্তু সবুজ এবং লাল রয়েছে। তো এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদের ফোন থেকে গিয়ে আমরা আমাদের ফোনে যে ওটিজি রয়েছে, ওটিজিকে অ্যানাবল করে দেবো। আপনি জাস্ট সেটিংয়ে গিয়ে লিখবেন ওটিজি কানেকশান, লিখে ওটিজি কানেকশানকে অন করে দেবেন। দেখুন, এখন কিন্তু এটা সম্পূর্ণ গ্রিন, তার মানে হচ্ছে কি, এখন আমাদের এই মাইক্রোফোনটি আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। এখন যেহেতু মাইক্রোফোনটি কানেক্ট হয়ে গিয়েছে, এখন আমরা এই স্মার্টফোন দিয়ে একটা ডেমো ভিডিও করব, যে ডেমো ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কীরকম। সো এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন যে ওয়্যারলেস মাইক্রোফোনটির কথা আমি বলেছিলাম, এই ওয়্যারলেস মাইক্রোফোনটি দিয়ে। তো শুনে আপনারা বুঝতে পারছেন যে কীরকম এটার সাউন্ড কোয়ালিটি। এবং যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি এই মাইক্রোফোনটি নিতে পারেন। তো আমি আবার কথা বলছি, এই যে দেখুন, আমার কথা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর সাউন্ড কোয়ালিটি কীরকম হচ্ছে। এইবার বলি কীভাবে আপনি এই মাইক্রোফোনটি সম্পূর্ণ ফ্রি পেতে পারেন। এই মাইক্রোফোনটি আপনাকে সম্পূর্ণ ফ্রি পেতে হলে যেটা করতে হবে, আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন তাহলে আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। এখন আপনি কমেন্ট করবেন যে আপনার এই ভিডিওটা কেমন লেগেছে। ওকে, কমেন্ট করার পর আপনি এই ভিডিওটা আপনার একটা ফ্রেন্ডকে শেয়ার করবেন, শেয়ার করে বলবেন যে সেই সম্পূর্ণ ভিডিও দেখে আপনার কমেন্টে লাইক দেওয়ার জন্য। এবং যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক হবে তিনি পাবেন সম্পূর্ণ ফ্রিতে এই মাইক্রোফোনটি। যদি আপনি ঢাকাতে হন আমি নিজে গিয়ে দিয়ে আসবো, আর যদি আপনি ঢাকার বাইরে হন তাহলে আমি সম্পূর্ণ নিজ খরচে আপনাকে এই মাইক্রোফোনটি পৌঁছে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।